তো এই দেখো কত পড়ে রয়েছে এখানে। এগুলো কি বলো তো, এগুলো কি তোমরা কি কেউ জানো এগুলোকে কি বলে? আমাদের বাড়িতে হয়েছে এগুলো, পড়েই সব ফেটে যাচ্ছে আর প্রচুর রস এটাতে, এগুলোতে প্রচুর রস হয়। আর এই বিচেটা থেকে একটা জিনিস তৈরি হয়, একটা জিনিস হয় খুব দামি থেকে। তো এটা কি তোমরা যদি কেউ জেনে থাকো জানিও। এই হচ্ছে গাছ, অনেক বড় হয়ে গেছে গাছটা। আমার মা আবার গোবর দিয়েছে তাতে।